আমি হব রাজা। আরে আমি হব, সর এখান থেকে। আরে আমি রাজা হব। আব্বু তুমিই বলো আমাদের মধ্যে থেকে রাজা কি হবে? আমি তো আছি রাজা। আরে তোমার কোনো ঠিক ঠিকানা আছে নাকি? তোমার এক পাও এখানে আরেক পাও কবরে, কখন উল্টে যাবে কে জানে। শালার ছেলেরা আমার মরার জন্য অপেক্ষা করছে। ঠিক আছে আমি রাজা তাকেই বানাবো যে কথা বলা গাছ থেকে ফল এনে দেবে। আমি নিয়ে আসবো, আমি আনবো। এই গাছ তোর জাদুর ফল আমাকে দে। না না তুই আমাকে দে। চুপ কর, বন্ধ করো ঝগড়া। যদি চাই ফল তাহলে দাও বলি। আমাদের নাগেদের কাছে শুধু নাগমণি হয়, আমি নাগমণি দেব। কিন্তু তুই নাগমণি ছাড়া এক সেকেন্ডও বাঁচবি না। এই জন্যই তো আমি আমার না তোর নাগমণি দেব। আব্বু এই নাও জাদুর ফল। আর আপনি মরার আগে আমাকে রাজা বানিয়ে দিন। না আমি মরবো না, তুই রাজা হতে পারবি। কেন? তুই যেই ফল এনেছিস সেটা হলো অমর ফল, এটা খেয়ে আমি অমর হয়ে গেলাম। আরে বুড়ো কত চালাক রে বাবা, নিজের ভাইকে মেরে দিলাম। আহা এখন আমি রাজা।